গুগল ডায়ালারকে নিয়ে। আপনি মনে করবেন গুগল ডায়ালার আবার কী জিনিস, তবে আপনার যদি ফোন নতুন হয়ে থাকে তাহলে দেখবেন আপনার ডায়ালারটা এরকম ধরনের। তো এই ডায়ালারের প্রবলেম অনেক রকমের। কী প্রবলেম সেটা আপনাকে আমি বোঝাচ্ছি। এই ডায়ালার যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি যদি কাউকে ফোন করেন অথবা তখন যদি আপনি রেকর্ডিং করেন বা তার কথা রেকর্ড করেন, তখন কিন্তু অপর ব্যক্তি বুঝতে পারে যে আপনি তার কথা রেকর্ড করছেন। তাহলে কিন্তু সে তার কথা আপনাকে রেকর্ড করতে দেবে না। তো এছাড়াও কিন্তু আরও অনেক সমস্যা আছে। তো তার জন্য বলবো আজকের ভিডিও শেষ অবধি দেখে যান। তো এটা করার জন্য আপনাকে কোনো অ্যাপ ডাউনলোড করতে হবে না বা আপনাকে কোনো ঝামেলার সম্মুখীন হতে হবে না। জাস্ট শুধুমাত্র 4টা কোডের মাধ্যমেই আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য আপনি আসবেন আপনার ডায়ালার প্যাডে, মানে ওই যে গুগল ডায়ালারটা আছে ওই ডায়ালার প্যাডে আসবেন। ডায়ালার প্যাডে আসার পর এখানে ডায়াল করবেন *#*556688#*. দেখুন ডায়াল করার পর এটা কিন্তু দেখুন এই ধরনের পেজ আসবে। ওকে, তারপর আপনার যেটা করতে হবে সেটা আমি পরে বলছি। তার আগে আপনাকে দেখিয়ে দিই আমার ডায়ালারটা কী রকম ধরনের রয়েছে। দেখুন এখানে লক্ষ্য করুন, আমার ডায়ালারটা গুগল ডায়ালার। এখানে লক্ষ্য করুন। এখন দেখুন এই ডায়ালারটাকে আমি কিভাবে চেঞ্জ করব। তো চলুন তার জন্য আবার ওই পেজে ফিরে যাওয়া যাক। তো আবার আমরা ফিরে আসলাম এই পেজে। এখানে জাস্ট এই যে এখানে একটা নোটিফিকেশন মতো আছে, ওটাকে জাস্ট আপনি অন করে নেবেন। বাস, তো আমি এখানে এটাকে অন করে নিলাম। দেখুন অন করার সাথে সাথে এখানে আমাকে পারমিশন চাইছে, এখানে ওকেতে করবেন। জাস্ট আরেকবার এখানে সেট করবেন। বাস, সেট করার পর এখানে আপনার দেখুন আপনার যতগুলো ডায়ালার আছে ততগুলো ডায়ালার কিন্তু এখানে চলে আসবে। দেখুন আমার ফোনে গুগল ডায়ালার আছে, তারপর এটা এক ধরনের ডায়ালার মাঝেরটা, তারপর ট্রু কলার আছে। জাস্ট আপনি এই মাঝের ডায়ালারটাকে সেট করবেন। তো আমি মাঝের ডায়ালারে সেট করলাম। দেখুন সেট করার পর আপনি ব্যাকে চলে আসবেন। তো আমি ব্যাকে চলে আসলাম। দেখুন ব্যাকে যখনই আসলাম তখনই কিন্তু এখানে ডায়ালারটা আমার বদলে গেল। দেখুন এখানে লক্ষ্য করুন ডায়ালারটা আমার কিন্তু বদলে গিয়েছে। ওকে, তো এইভাবে আপনি গুগল ডায়ালারটাকে চেঞ্জ করতে পারবেন। আর এখানে এই ডায়ালারে যদি আপনি কল রেকর্ড বা অন্য কিছু করতে চান, বা কল রেকর্ডের কথা বলছি, যদি কল রেকর্ডই করতে চান তাহলে অপর ব্যক্তি বুঝতে পারবে না যে আপনি তার কল রেকর্ড করছেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।